হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমার সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, আমি ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার এসেছে। এটা কি কাজে লাগাবো সেটা তোমরা দেখতে পাবে ভিডিও শেষে। পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, এগুলো সব খুলে পরিষ্কার করে নিচ্ছি। এটাই আমি বসবো, এটাই আমার বড় বসবে, এটাই পাশে বসবে, এটা সেদিন যাইবে চারজন চার। এগুলো পুরো রাবারের মতো নরম একদম। লাগিয়ে নি। এই যে দেখো কেমন হয়েছে বলো, দেখতে পাচ্ছ? এবার তোমরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, রেডি। এই যে এই কাজেই লাগানোর জন্য ওই গাছগুলো সব নিচেই বসেছিল, টপগুলো নিচে ছিল, বাজে লাগছিল দেখতে, তাই এটাকে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে এইগুলোকে নিয়ে আসা হয়েছে। গাছগুলো যেন এবার একটু ভালো লাগছে দেখতে, এইগুলোর উপরে আছে। এই জিনিসটাও খুব ভালো এসছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।